Up with it, girl. Rock with it, girl. Show them it, girl. With the bang bang. Bounce with it, girl. Dance with it, girl. Get with it, girl. With the bang bang. নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা চলে এসেছি আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। এখন আমি নতুন আলু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে নতুন আলু দিয়ে মাংস রান্না করব, সেটা শেয়ার করব আপনাদের সাথে। আর সেই জন্য আজকে আমার ভিডিওটি বানানো। ঠিক আছে, চলো দেখি কিভাবে বানাচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা অ্যাড করেছি। তারপর পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিচ্ছি। আর কিছু শুকনো লঙ্কাও নিয়েছি, যেটা জিরের সাথে বেটে নেব আমি। আর দেখুন ভালো করে এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু প্রচণ্ড গরম আছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর সাইডে দেখুন এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। আর নতুন আলুটা দেখুন ভেজে তুলে রেখেছি। তারপর এখানে রসুন আমি কী করেছি, আধা থেতো করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। মানে রসুনটাকে বেশি আমি বাটিনি, আধা আধা মতন, দেখেই বুঝতে পারছেন। তারপরে এখানে যে পেস্টটা আমি বানিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। কারণ আগে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে একটু অল্প করেই দিচ্ছি, কারণ ঝালটা বেশি হয়ে যাবে। কিন্তু 3 চামচ দিয়েছি, ছোটো যে চামচগুলো হয় সেটা 3 চামচ দিয়েছি। তারপর এখানে আমি হলুদ অ্যাড করছি আর একটু লবণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা খুব সুন্দরভাবে হয়ে আসে। আর বন্ধুরা, আমি ছোটো ছোটো এখন শর্ট ভিডিও ক্রিয়েট করছি, কমেডি চেষ্টা করছি করার, আপনারা দেখবেন সেটা আমি আশা করব। আর এখানে আমি এখন কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো হয় সেটা দিয়ে দিচ্ছি। কালারটা দেখুন খুব সুন্দর এসছে। তারপরে যে মাংসগুলো আছে সেটা এখানে আমি অ্যাড করে দিলাম আস্তে আস্তে। আর ভালো করে আমি কষিয়ে নেব, মানে আঁচটাকে কম রেখে। যাই হোক বন্ধুরা, যদি আমার শর্ট ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি মানে কি বলবো, ভালো কিছু করতে হয় তাহলে সেটাও অবশ্যই জানাবেন। খারাপ মন্দ মিলেমিশেই তো, আমি তো শর্ট ভিডিও আগে দিতাম না, মানে লজ্জা করতো। এখন চেষ্টা করছি আপনাদের সাথে একটু নতুন কিছু আনার জন্য, সেই জন্য শর্ট ভিডিও বানাচ্ছি যাতে আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন মাংসটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমি আস্তে আস্তে এখানে ঢেকে কষিয়ে নেব। আর আজকে আমার মাংসর পিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, লেগ পিস আছে। আর এখানে কিন্তু অন্য কোনো সাইডের কোনো মাংস নেই, সব মাংসগুলোই খুব সুন্দর নিয়েছি। আর এখানে দেখুন ঢেকে ঢেকে রান্না করছিলাম বলে জলটা বেরিয়েছে, কারণ লবণ দিলে মাংস থেকে একটা জল বেরো হয় সেটা। তারপর কিছুক্ষণ কষে যাওয়ার পরে নতুন আলু এখানে আমি অ্যাড করে দিলাম। আর তারপরে আবার আমি একটু ঢেকে দেব, কারণ চিকেন বেশিক্ষণ সময় নেয় না করার জন্য। নতুন আলু দিয়ে মাংস রান্না হচ্ছে বাড়িতে, কেমনভাবে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্না তো অবশ্যই করছি, ভালো হবে সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর সাইডে আমি গরম জল করে রেখেছি, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি এখন। আর তারপরে কিছুক্ষণ আমি ফোটাবো। দেখুন এখানে গরম জলটা অ্যাড করে দিচ্ছি। আর সবসময় মাংসে গরম জল অ্যাড করলে কি হয়, মানে মাংসটা খেতে খুব সুন্দর হয়। আর নতুন আলুগুলো দেখুন আমার এখানে এমনি সেদ্ধ হয়ে গিয়েছে, আর মাংস তো এমনি সেদ্ধ হয়েই যাবে, কারণ চিকেন বেশিক্ষণ রান্না করতে লাগে না। মটন যেমন টাইম লাগে রান্না করতে, আর আমি তো এমনিতেই মটন রান্না করি প্রেশার কুকারে। এখানে দেখুন মাংসটা যখন হয়ে এসছে, আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ এটা আমি ঢেকে রাখবো। আর গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, কারণ গরম মশলা দেওয়ার পরে ফোটাতে নেই, কারণ যে রান্নাটা আমরা করি সেটা তেতো হয়ে যায়। আর এখানে দেখুন যত এটা ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন যারা আছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।